আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত আপনাকে পাকপাখালির নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট দুটো সোনামণি আমাদের কাছে চলে এসেছে বলতে কিভাবে এটা পেয়েছি আমি এটা আপনাকে জানাই। এখন তার আগে আমি বলতে চাচ্ছি যে এটা হচ্ছে দেশি পাখি, কোন একটা দেশি পাখির বাচ্চা অবশ্যই। তো অবশ্যই এটাকে আমি বলতে গেলে রেস্কিউ করেছি। তো আপনারা এটা নাম দিবেন যে কি নাম দেওয়া যায় এই দুইটা বাচ্চাকে। আর অবশ্যই এটা কি পাখির বাচ্চা এটা আমাকে কমেন্ট করে জানাবেন, বা আপনি ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফেসবুকে জানাবেন, এবং আপনারা যদি নাও জানেন তাহলে শেয়ার করে দিবেন, যাতে কেউ যদি জানতে পারে আমাকে জানাতে পারেন, তাহলে আমি আরো ভালো করে এদের টেক কেয়ার করতে পারবো। সত্যি কথা বলতে আমি নিজেও জানি না এটা কিসের বাচ্চা। দেখে তো ছোটখাটো টুনটুনি বা কোনো পাখি মনে হচ্ছে। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং যদি সম্ভব হয় এদের অ্যাকচুয়াল যে খাবারটা ওইটা অবশ্যই আমাকে জানাবেন। আমি বর্তমানে এদেরকে নিউট্রিবার্ট খাওয়াচ্ছি এবং মোটামুটি একদিন দেড় দিন আছে, ওরা সার্ভাইভ করতেছেও আলহামদুলিল্লাহ, বা গ্রোথও হচ্ছে আলহামদুলিল্লাহ। অবশ্যই জানাবেন যাতে করে আমি আরো ভালো করে টেক কেয়ার করতে পারি, এবং ইনশাআল্লাহ এটা বড় হওয়ার পরে চিন্তা আছে আমার এদেরকে ছেড়ে দেওয়ার, অর্থাৎ রিলিজ করে দেওয়ার। দেশি পাখি অবশ্যই যাতে দেশের কোলেই ফিরে যায়। তো তারপরে এখন আমি বলি এদের আমি কিভাবে পেয়েছি। আপনারা সবাই জানেন গত 2 দিন আগে, 1 থেকে 2 দিন আগে মিরপুরে এক পাখিরহাট হয়েছিল, এবং সেখানে আমি রীতিমতো সবসময় যাই। তো ওখানে আমি গিয়ে একবার দেখলাম যে একজন মহিলা তো এই দুটা বাচ্চা খাঁচার ভিতরে সাইডে নিয়ে রাখছে। তো আমার দেখেও কিউরিওসিটি মনে হয়, এবং দেখি কিছুক্ষণ, এবং দেখার পরে ওনাকে জিজ্ঞেস করি যে আপনি এটা সেল করবেন কিনা, যাতে আমি এটা নিয়ে বাঁচাতে পারি। এখন অন্য কেউ যদি নেয়, এবং অবশ্যই এতটা কেয়ার নিবে না আমি যা মনে করি, এবং বা যদি কেউ এমন কেউ নেয় যে দেখে ভালো লাগলো কিন্তু আসলে ওইরকম টেক কেয়ার করতে পারে না, তো ওরা নিয়ে কিন্তু মেরে ফেলবে, অর্থাৎ যত্ন নিতে পারবে না। আমি চেষ্টা করেছি যথাসম্ভব এদের যত্ন নেওয়ার, এবং করতেছিও। তো উনাকে আমি বললাম যে এটার হাদিয়া কত। তো উনি বললেন যে বাবা, আমি হচ্ছে মূলত এটা টাকার জন্য বিক্রি করব না, আমি চাচ্ছি এমন একজন মানুষের কাছেই দিতে যে হচ্ছে পছন্দ, মানে ভালো করে যত্ন নিতে পারবে। আমার ছেলে তো এখানে থাকে না, না হলে আমার ছেলেই পারতো। তো আমারও দেখে একটু খারাপ লাগলো, এবং পরে সিদ্ধান্ত নিলাম যে ওদেরকে নেওয়ারই। তারপরে উনি দাম চাইলেন 600 টাকা, পরে আমি 200 টাকা বললাম, তো উনি দিয়ে দিল আসলে। তো মূলত এখানে টাকার বিষয়টা না, মূলত এটা হচ্ছে ভালোবাসায় দিয়েছে উনি, এবং উনি মোটামুটি এমন কাউকে দিতে চেয়েছিলেন যে মোটামুটি টেক কেয়ার করতে পারবে। তো বর্তমানে ওদেরকে আমি নিউট্রিবার্ট খাওয়াচ্ছি, দিনে কয়েকবারই খাওয়াতে হয়, এবং দেখতে পাচ্ছেন বাচ্চাদের খাবার সময় হয়ে গেছে। অবশ্যই একটা ভিডিও আসবে যেখানে আমি ওদেরকে খাওয়াচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা হচ্ছে উনি পেয়েছিল কোথা থেকে, ওনার বাসার ছাদে বা কোথাও। এখন বর্তমানে কালবৈশাখী ঝড় চলছে, মেনলি কালবৈশাখী না। তো এতে করে অনেক পাখির বাচ্চা পড়ে যাচ্ছে। আপনারা চেষ্টা করবেন ওদেরকে যত্ন নিয়ে আবার ওখানে ফিরে দেওয়ানোর। আমিও এদেরকে পৃথিবীতেই ওদের ছেড়ে দিব ইনশাল্লাহ। তো অবশ্যই ওরা কি খাবার খায় এটা আমাকে জানাবেন। বর্তমানে নিউট্রিবার খাওয়াচ্ছে এবং ওরাও ভালোভাবে খাচ্ছে। বেশ কয়েকবারই খাওয়াতে হয়, এবং এদের হ্যান্ডফিডটা অনেক ঝামেলার এবং অনেক কষ্টসাধ্য, সময় সাপেক্ষ। কারণ যেহেতু অনেক ছোট বাচ্চা, ওদেরকে আমি জোর জবরদস্তিও করি না, আর অনেক নাজুক। তো একটু জোর জবরদস্তি করলে ওরা কিন্তু ব্যথা পাবে, যার কারণে আমি অনেক সময় নিয়ে আস্তে আস্তে তারপরে ওদেরকে খাওয়াই। তো অবশ্যই দোয়া করবেন, নাম জানাবেন কি নাম দেওয়া যেতে পারে এবং এদের আসল নামটা কি, যাতে করে আমার এদের বাঁচাতে আরো সুবিধা হয়। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে ওদের আপডেট দিব অবশ্যই। তো পরের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পাখিগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।